নমস্কার, আমি রিদিতা সাহা। আমি আবৃত্তি করছি আমার খুব কাছের এক বান্ধবী ইফা তাবাসসুম তালুকদার জান্নাতের লেখা একটি কবিতা। কবিতাটির নাম বন্ধুদের স্মৃতি। শুরু করছি। বন্ধু শব্দটির সাথে অনেক স্মৃতি, অনেক মায়া জড়িয়ে আছে। ছেলেবেলায় পরিবারের বাহিরে অধিকাংশ সময় কাটত বন্ধুদের সাথে। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, জীবনের প্রতিটি অধ্যায়ে আমাদের জীবনে বন্ধুদের ভূমিকা অপরিসীম। স্কুলে খেলার সাথী ছিল বন্ধু, পরীক্ষার হলে দুঃসময়ের সাথী ছিল বন্ধু, স্কুল পালানো সহ সকল দুষ্টুমির সাথী ছিল বন্ধু। একটু বড় হয়ে স্কুল পেরিয়ে কলেজে গেলাম, তখন স্কুলের বন্ধুগুলো আস্তে আস্তে হারিয়ে গেল সময়ের ব্যবধানে। কলেজে যেয়ে নতুন বন্ধু হলো, নতুন স্বপ্নের শুরুটাও এই বন্ধুর হাত ধরেই। কাউকে ভালো লাগলেও বন্ধুর সাথে শেয়ার করা, কেউ কষ্ট দিলেও কাঁধে হাত রাখে ওই বন্ধুটি। কলেজ পেরিয়ে ইউনিভার্সিটি, কলেজের বন্ধুগুলো তখন ইউনিভার্সিটির নতুন বন্ধু পেয়ে ভুলে যায়, কিংবা সময়ের অভাবে, ব্যস্ততার অজুহাতে দেখা করা বা ওভার ফোনে কথা বলার সুযোগ পায় না। আমরাও আস্তে আস্তে ভুলে যাই নতুন জায়গায় নতুন বন্ধুদের পেয়ে। জীবন সংগ্রামের এই কঠিন পথে এখনও সময়ে অসময়ে আমাদের একমাত্র ভরসা এই বন্ধু। যে কথা পরিবারের সাথে শেয়ার করতে পারি না, সেই কথা কত সহজেই না শেয়ার করতে পারি কাছের বন্ধুটির সাথে। আমি হাসলে তারা হাসে, আমি কাঁদলে তারা কাঁদে। মন খারাপ দেখলে নানা অজুহাতে মনটা ভালো করার চেষ্টা করে। কি না করে বন্ধুরা। একটা সময় লেখাপড়া শেষ হয়, বন্ধুরা সবাই কর্মজীবনে প্রবেশ করে, সংসার শুরু করে। একদিকে চাকরি, আরেকদিকে সংসারের দায়িত্ব, সন্তানের দায়িত্ব, বৃদ্ধ বাবা মার দায়িত্ব। এত এত দায়িত্বের ভিড়ে বন্ধুদের সাথে নিয়ম করে কথা বলা, দেখা করাটা আর হয়ে ওঠে না। আমরা আস্তে আস্তে ভুলতে শুরু করি তাদের সাথে কাটানো মুহূর্তের সেই স্মৃতিগুলো। কত সন্ধ্যায় একসাথে চায়ের কাপে চুমুক দিতে দিতে নিজের জীবনের গল্প বলতে যেয়ে কত হেসেছি তাদের সাথে, কত চোখের জল মুছিয়ে দিয়েছে তারা। সময়ের পরিক্রমায় সেসব স্মৃতির পাতায় ধুলো জমে যায়। পথ চলতে চলতে কিংবা কোনো পাবলিক ট্রান্সপোর্টে অথবা কোনো রেস্টুরেন্টে কখনো যদি বন্ধুর সাথে দেখা হয়, তখন শুধুমাত্র কুশল বিনিময়টুকুই হয়। কেমন আছিস, কেমন চলছে সংসার, এইটুকুই। ব্যস্ত সময়ের মাঝে একটু ফাঁকা সময় পেলে যখন আমাদের গান শুনতে ইচ্ছা করে, তখন মনের অজান্তেই সার্চ দিয়ে ফেলি সায়ানের কেন বাড়লে বয়স, ছোট্টবেলার বন্ধু হারিয়ে যায়, কেন হারাচ্ছি সব, বাড়াচ্ছি ভিড় হারানোর তালিকায়। কিংবা পার্থ বড়ুয়ার দেখা হবে বন্ধু কারণে অকারণে, দেখা হবে বন্ধু চাপা কোনো অভিমানে। অথবা অনুপমের বন্ধু চল রোদ্দুরে, মন কেমন মাঠ জুড়ে, খেলবো আজ ওই ঘাসে, তোর টিমে তোর পাশে। তখন মনের অজান্তেই গেয়ে উঠি মান্নাদের অতি পরিচিত সেই গানের একটা লাইন, কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই। হাজারো ব্যস্ততার মাঝে কিছুটা অবসর সময়ে স্মৃতিচারণ হয়ে যায় বন্ধুদের সাথে কাটানো সেই সোনালি সময়ের হাজারো মুহূর্তের কথা। মনের অজান্তেই তখন মুখে ম্লান হাসি এঁকে আমরা বলি, যেখানেই থাকিস ভালো থাকিস বন্ধুরা।